আসসালামু আলাইকুম হাসান ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? এই তো ভালো আছি। ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমার একটা পিসি বিল্ড করতে যাচ্ছিলাম আচ্ছা, কিরকম পিসি বিল করতে চাচ্ছেন? ভাই। আমার বাজেটটা খুবই লো, মানে লো বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড কত করতে। বাজেট সেটা আমাদেরকে বলেন, সমস্যা নাই। কত আপনার বাজেট? বাজেটটা মানে ভাই একেবারে এই লো প্রাইস। বলেন, আমাদেরকে না বললে কিভাবে বিল করবো বলেন। আসলে বাজেটটা হচ্ছে আপনার 12-13 হাজার টাকার ভিতরে। 12-13 হাজার টাকা তো লাগবে না, আপনাকে আমি 11,000 টাকা পিসি বিল করে দেবো। আপনি কি পিসি বিল বলেন করবেন? আমি বিশ্বাস করি না 11,000 টাকায় পিসি বিল্ড হ্যাঁ, করে দেবেন? 11,000 টাকা। আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না তো আজকে 11,000 টাকা আপনার পিসি বিল করবো। তো চলুন আপনার পিসিটি আজকে 11,000 টাকা বিল করি। আসসালামু আলাইকুম, ডিজিটাল মার্টের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতেই পাচ্ছেন 11,000 টাকা পিসি বিল্ড। 11,000 টাকা পিসি বিল্ডে আপনারা কি কি কম্পোনেন্ট পাচ্ছেন সেগুলো দেখতে হলে আপনারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের ডিজিটাল মার্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। লেটস গো। তো ভিউয়ার্স, প্রথমে দেখতে পাচ্ছেন আপনাদের স্বল্প বাজেট যে 11,000 টাকা, 11,000 টাকা আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রেখেছি। আসলে সেই প্রোডাক্টগুলো সম্বন্ধে আজকে আপনাদেরকে বলবো। প্রথমে আপনার এই বাজেটে থাকছে হচ্ছে i3 4th জেনারেশনের একটি প্রসেসর, ইন্টেলের একটি প্রসেসর i3 4th জেনারেশন। এর সাথে আমরা রেখেছি হচ্ছে মাদারবোর্ডটি হচ্ছে হুনানজি ব্র্যান্ডের কোরিয়ান একটি মাদারবোর্ড, অরিজিনাল কোরিয়ান। এমনিতে আপনি যে সাধারণ বোর্ডগুলো পাবেন ওগুলো হচ্ছে গিয়ে চায়না থেকে আসা, কিন্তু আমরা যে আজকে যে পিসি বিল্ডের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড এবং 3 বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। 3 বছর পর্যন্ত এই বোর্ডটার দায়িত্ব সম্পূর্ণ আমাদের, আপনার এটা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। 3 নম্বরে আমরা রেখেছি হচ্ছে আপনার জন্য একটা 8GB র্যাম, আপনার জন্য 8GB DDR3। আপনার এখানে কিন্তু 4GB দিলে আরও দাম কমে আসবে, কিন্তু আপনারা কম বাজেটের মধ্যে একটু ভালো মানের প্রোডাক্টগুলো রাখতে এবং অফিসিয়াল প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি। সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 8GB 1600 মেগাহার্টসের একটি র্যাম, 3 বছরের ওয়ারেন্টি সহ, এবং সাথে থাকছে আপনার 128 128GB একটা SATA SSD আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা SATA SSD 128GB আপনার কম্পিউটারের স্পিডটা খুব ভালো রাখার জন্য এইগুলো ব্যবহার করা হয় এবং আপনি এটা চাইলে স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার ওয়ারেন্টি থাকবে 3 বছর পর্যন্ত। এবং ভিউয়ার্স, আপনার এই প্রসেসরটা ঠান্ডা রাখার জন্য আপনার প্রয়োজন হবে একটা কুলিং ফ্যান। এটা ইন্টেলের অরিজিনাল একটা কুলিং ফ্যান রেখেছি আপনার এই প্রসেসরটা ঠান্ডা রাখার জন্য। এটা কম দামি একটা প্রোডাক্ট, এটার আসলে কোনো ওয়ারেন্টি হয় না। এবং আপনার এর সাথে আরও লাগবে হচ্ছে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন অবো ব্র্যান্ডের 2 বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার যে প্যাকেটের গায়ে লেখা আছে 450 ওয়াটের, কিন্তু এটা আপনি এক্স্যাক্টলি 450 ওয়াট পাবেন না, আমি বলে দিলাম। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলবে আসলে যে এটা 450 ওয়াট, কিন্তু এটা আসলে মূলত আপনি 330 থেকে 350 ওয়াট পর্যন্ত পাওয়ার সাপ্লাইটা পাবেন। এবং ওয়ারেন্টি তো বললামই, 2 বছর পর্যন্ত ওয়ারেন্টিটা পাবেন। এবং এর সাথে আমরা রেখেছি একটা কেচিংটা হচ্ছে অপো ব্র্যান্ডেরই, যে ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই সেই সেম ব্র্যান্ডের একটা কেচিং। এবং কেচিংটার এদিকে ফ্যান লাগানোর অপশন আছে, আপনি চাইলে একটা ফ্যান লাগাইয়া আপনার কুলিং সিস্টেমটা আরও ভালো করে নিতে পারবেন। এবং এই কেচিংটা সহ আমি যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো আপনি পাবেন হচ্ছে মাত্র 11,200 টাকায়। 11,200 টাকা হলেই আপনি প্রোডাক্টগুলো পাবেন। এবং আপনার যদি বাসায় মনিটর বা কিবোর্ড মাউস এগুলো না থাকে, সেক্ষেত্রে আপনার আর একটা অপশন আছে আপনার জন্য। এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন একটা কিবোর্ড কম্বো প্যাকেজ, লাইটিং কিবোর্ড। এটা কিবোর্ড এবং মাউস দুইটাই লাইটিং, 1 বছর ওয়ারেন্টি সহ। এবং মনিটর আছে একটা ইসোনিকের 19 ইঞ্চি মনিটর এবং কিবোর্ড সহ যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনার বাজেটটা আরেকটু বেড়ে যাবে। আপনাকে আরও অ্যাড করতে হবে 4 থেকে 4,500 টাকার মতো, মনিটর এবং কিবোর্ড সহ। তো ভিউয়ার্স, যারা এই প্যাকেজটি ক্রয় করতে চান চলে আসুন আমাদের ডিজিটাল মার্টে আর দেরি না করেই, এবং আমাদের সেলস পার্সনের সাথে কথা বলে আপনার প্রয়োজন অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো ক্রয় করুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ।